নমস্কার বন্ধুরা, আমি তিতলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। তাহলে চলুন দেরি না করে রান্নাটা এবার শুরু করি। আমি আপনাদেরকে বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে খুব টেস্টি চিল্লা রেসিপিটা বানিয়ে দেখাবো। তো চলুন, আমার এটা বানাতে কি কি লাগছে একটু দেখিয়ে নিই। এখানে আমি এই বাটির মাপ করে 1 বাটি আটা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে এখানে নিয়েছি এই বাটির হাফ বাটি মতন বেসন, এটা ছোলার বেসন। আর এখানে নিয়েছি বাটির হাফ বাটি হচ্ছে সুজি। আর এই চিল্লাটা বানাতে আমার এখানে কিছু সবজি লাগছে, সেটা হচ্ছে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু কুচি করে কেটে নিয়েছি, এখানে একটু ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি, এখানে 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি, আর এখানে 2টো কাঁচা লঙ্কাকে সরু সরু করে কুচি করে নিয়ে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি কুচি করে নিয়ে নিয়েছি। এবার সমস্ত কিছুকে আমি একটা বোলের মধ্যে নিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। রাখা আটাটার উপরেই আমি বেসনটা যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, সুজি যেটা রেখেছিলাম সেই সুজিটাও দিয়ে দিচ্ছি, আর এখানে 1 চামচ লবণ আর অল্প একটু হলুদ এখানে আমি দিয়ে দিচ্ছি, আর এখানে এই যে অল্প একটু হিং দিচ্ছি, আর এখানে অল্প একটু জোয়ানকে হাতে একটু ক্রাশ করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি, তাতে করে খেতে খুব ভালো হবে। আর এখানে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকেও একে একে এখানে অ্যাড করছি। এখন সব শুকনো উপকরণকে একটু আগে আমি মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমি বানিয়ে নেব। দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে এইরকম ঘনত্বে বানিয়ে নিয়েছি। তো খুব ঘন হবে না, এটা একটু পাতলা পাতলাই হবে। এবার এইটাকে আমি ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাতে করে আটা সুজি বেসন খুব সুন্দরভাবে সেট। আপনাদেরকে 10 মিনিট পরে দেখাচ্ছি। দেখুন, ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, এই যে সুজিটা ফুলে উঠেছে এবং বেসন আটার সঙ্গে খুব ভালো মতো সেট হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অন করে একটা লোহার তাওয়া বসিয়ে নিয়েছি এবং খুব ভালো মতন লোহার তাওয়াটাকে গরম করে নিয়েছি। খুব সামান্য তেল দিয়ে দিয়ে আমি এই চিল্লাগুলো ভেজে নেব। অল্প করে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, আর গোটা চাটুটাতেই একটু তেলটাকে প্রথমে ছড়িয়ে দেব। এখন তেলটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে, এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব, আর এটাকে এইভাবে ধরে তলা থেকে ব্যাটারটাকে একটু নাড়িয়ে নেব, তাতে করে সম্পূর্ণ সবজি সব ঠিকঠাকভাবে মিশে যাবে। এবার আমি এখানে পরিমাণ মতো দিয়ে দেব, হাতা দিয়ে একটু এটাকে ছড়িয়ে দেব। লো ফ্লেমে কিছুক্ষণ এটাকে রান্না করার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এইখানটা খুব সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে গেছে ওপরের পিঠটা। এবার আমি খুন্তির সাহায্যে চারিদিককে একটু উঠিয়ে নেব, নিয়ে এটাকে আবার উল্টে দেবো। এবার আমি একটু খুন্তির সাহায্যে চারিদিককে একটু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে ওই পিঠটাকেও খুব ভালো করে এইরকম কালার আসা পর্যন্ত একটু ভেজে নেব। তো লো ফ্লেমেই ভেজে নেব, তাহলে পরে খুব সহজভাবে এটা হয়ে যাবে। চিল্লাটার 2 পিঠই খুব ভালো মতন ভেজে নিয়েছি, এবার একটা প্লেটে আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এটা। এখন আমি সমস্ত চিল্লাগুলোকে ওই একই প্রসেসে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, এই যে একদম পাতলা পাতলা, খুব ক্রিস্পি অথচ খুব নরম। এই যে একবার বাড়িতে অবশ্যই এটা ট্রাই করুন, আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে বা বাড়ির ব্রেকফাস্টে এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি কিছু ভালো লাগে ভিডিওটাতে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আমার নতুন ফ্রেন্ডস রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন, তাতে করে আমার রেসিপিগুলো সবথেকে প্রথমে আপনি পেয়ে যাবেন। আর পুরনো ফ্রেন্ডস যারা রয়েছেন তারা এইভাবেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট একটি ভিডিওতে। টাটা।